आज আমি বানাচ্ছি চিজ ভরা চিকেন ললিপপ। এটা যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও খুব সুন্দর। খুব সহজেই এটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো দেখে নিই কিভাবে বানাচ্ছি আজকের রেসিপি চিকেন ললিপপ। নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নবরত্ন। আজ আমি আবার হাজির হয়েছি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। তো দেরি না করে চলো দেখে নিই আজকের রেসিপিটা। তো প্রথমে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি চিকেন, এর সঙ্গে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, নিচ্ছি ধনেপাতা, এবারে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি লেবুর রস, 1 চা চামচ আদার পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এবারে এইগুলো ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে, এবার আমি একটা আলাদা পাত্রে ঢেলে দেব। ঢেলে নেওয়া হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটি। পাউরুটিগুলো আমি আগে থেকে একটু গ্রেট করে রেখেছিলাম। ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে, এবার আমি একটা চিজ নিয়ে 4 টুকরো করে নেব। আমি এখানে আমুলের চিজ নিয়েছি, তোমরা যে কোনো চিজ নিতে পারো। এবারে আমি একটা ব্যাটার বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি ময়দা। এর মধ্যে জল ঢেলে আমি একটা পাতলা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এবারে আমি একটা আইসক্রিমের কাঠি নিয়ে তাতে দিয়ে দিচ্ছি চিজটা। এইভাবে চিজটাকে লাগিয়ে নিচ্ছি। এবার আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি, যাতে মিশ্রণটা হাতের মধ্যে লেগে না যায়। এবার আমি চিকেনের মিশ্রণটা নিয়ে নিয়েছি। এবার গোল করে একটু হাতের মধ্যে চেপে চেপে নেব। এভাবে একটু চেপে চেপে নিয়ে এবার চিজ ভরা আইসক্রিমের কাঠিটা এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে চিজটাকে কভার করে নিতে হবে, যেন চিজ না দেখা যায় বার থেকে। ভালো করে হাতে করে চেপে চেপে দিয়ে চিজটাকে কভার করতে হবে। এবারে এটাকে আমি প্রথমে ব্রেড ক্রাম্বসে লাগিয়ে নিচ্ছি। তারপর আমি ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। আবারও আমি ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিচ্ছি। আবার আমি ব্যাটারে ডুবিয়ে দিচ্ছি। ব্রেড ক্রাম্বসটা ভালো করে লাগাতে হবে হাতে করে চেপে চেপে। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। বাকি সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবারে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা একটু বেশি পরিমাণে প্রয়োজন এখানে। এবারে আমি প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপর আমি ললিপপগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ফ্লেমটাকে মিডিয়াম করে দেব। সব ললিপপগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি একটু উল্টে দিচ্ছি।
ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ললিপপগুলো আমার খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি চিকেন ললিপপ। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে সব ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।